আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা, এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। গোপন সূত্রে জানা গেছে যে ইন্ডিয়া কী জন্য পানি ছেড়েছে, মোদি সরকার কী জন্য পানি ছেড়েছে বাংলাদেশের দিকে, এবং মোদি সরকার বাংলাদেশে পানি ছাড়ার কারণে আজ বাংলাদেশের এই পরিণতি, আজ আমাদের সিলেটের মানুষের এই পরিণতি। তো বন্ধুরা, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করে দেই। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে সিলেটের যে করুণ পরিস্থিতি, এই মুহূর্তে সিলেটের যে করুণ পরিস্থিতি, তার জন্য দায়ী একমাত্র মোদি সরকার। মোদি সরকার যদি পানি না ছাড়তো বাংলাদেশ, তো বন্ধুরা আপনাদের মনে অবশ্যই প্রশ্ন জাগতেছে, মোদি সরকার কেন ছাড়বে বাংলাদেশের দিকে ইচ্ছে করে পানি। তো মোদি সরকার ইচ্ছে করে পানি ছাড়ার কারণ হচ্ছে, গত মাসে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছিল নূপুর শর্মা। সেই কারণে আমাদের বাংলাদেশে অনেক বেশি আন্দোলন চলছিল। সেই আন্দোলন ঠেকাতে গিয়ে মোদি সরকার পানি ছেড়ে দিয়েছে বাংলাদেশের দিকে। কারণ মোদি সরকার ভেবেচিন্তেই এই কাজটুকু করেছে। যদি সে বাংলাদেশের দিকে পানি ছাড়ে, তাহলে সব মিডিয়া এবং সব মানুষ দৌড়াবে শুধু বাংলাদেশের মানুষদের, সিলেটের মানুষদের বাঁচানোর জন্য। তখন সেই আন্দোলনটুকু থেমে যাবে। আসলেই বন্ধুরা, আন্দোলনটুকু থেমে গেছে। এখন বর্তমানে আর কোনো আন্দোলন নেই বাংলাদেশে। আমাদের নবীজিকে অপমানের আন্দোলন এখন অনেকটুকু থেমে গেছে। এখন শুধু মানুষ দৌড়াচ্ছে যে সিলেটের করুণ পরিস্থিতির পিছনে সবাই দৌড়াচ্ছে। তাই বন্ধুরা, মোদি সরকার চাল করে পানি ছেড়ে দিয়েছে আমাদের বাংলাদেশের দিকে। এখন আপনাদের সামনে সব কিছু খুলাসা হয়ে গেল। বন্ধুরা, এই নিউজটাও জানা গেছে গোপন একটি সূত্রে, যা আপনাদের সামনে আমি তুলে ধরতে পারছি না। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন বাংলাদেশের এই করুণ পরিস্থিতির জন্য কে দায়ী। সবচেয়ে বেশি দায়ী মোদি সরকার। এটা বন্ধুরা আপনারা অবশ্যই নিজের মনে মনে চিন্তা করলে বের করতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমার পাশেই থাকবেন। এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ, এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আপনারা অবশ্যই জানতে পারলেন কেন এই বাংলাদেশের পরিস্থিতির জন্য কে দায়ী। তো বন্ধুরা, তো আজকের জন্য এখানে ভিডিওটি শেষ করলাম। পরবর্তী আপডেটের জন্য পুনরায় অপেক্ষা করুন। ওকে বন্ধুরা, সালাম আলাইকুম।